তীব্র বন্যার কবলে পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া। ভারী বৃষ্টি ও বন্যার দেশটিতে মৃত্যু হচ্ছে কমপক্ষে 20 জনের। কর্তৃপক্ষ জানিয়েছে বায়ু প্রবাহ এল নিনোর প্রবাহে বেশ কিছুদিন ধরেই পূর্ব আফ্রিকার বিভিন্ন দেশে চলছে প্রাকৃতিক দুর্যোগ। গেল কয়েকদিন ধরেই তানজানিয়ার চলছে ভারী বৃষ্টি। দেশটির বিভিন্ন স্থানে দেখা দিয়েছে জলাবদ্ধতা এবং বন্যার পানিতে ভেসে গেছে ঘরবাড়ি, ভেঙেছে রাস্তাঘাট। সংশ্লিষ্ট সব বিভাগকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। শুরু হয়েছে উদ্ধার কাজ। এর মধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে শতাধিক মানুষকে।